না মানে একটা খুনিকে ভালোবেসে ফেলেছিলাম, এটার জন্য খুব গিল্টি ফিল হচ্ছিল। তুমি খুনি বলতেছো কাকে? আমি না বললাম এটা একটা মিথ্যা মামলা, তারপরও তুমি খুনি খুনি বলে যাচ্ছ। এই ভালোবাসা তোমার? আচ্ছা, আমারই ভুল। হ্যাঁ, তোমারই তো ভুল। এখন পর্যন্ত তো নিজের দোষটা স্বীকার করো নাই। তুমি যে অন্যায়টা করছো সেই কথাটা একটাবার আমাকে বলছো? আমি কি অন্যায় করেছি? হ্যাঁ, তুমি না বললে আমি জানতে পারবো না? এলাকার সবাই জানে একটা ছেলেকে ভালোবাসতা, প্রেম করছিলা, তারপরে বিয়ে করে 3 দিন সংসার করে আসছো, একসাথে ছিলা, নিজে নষ্টামি করে। সত্যি না জেনে কোনো কথা বলা উচিত না। তুইও তো সত্যটা গোপন করছিস। তুই যে ওই ছেলেটার সাথে পালাইছিলি, এটা কি তুই ওকে আগে বলছিস? তুইও তো বলিসনি। এখন আর মন খারাপ করে কি হবে? তুইও তো একই কাজ করছিস ওর সাথে। তুই তো পারতি ওকে সবকিছু খুলে বলতে তোর ব্যাপারে, তাই না? আমার ওকে সব আগেই জানাই দেওয়া উচিত ছিল। হ্যালো, হ্যালো। এতদিনই সময় হলো তোমার ফোন করার? সরি, সত্যি সরি। সেদিন আমাকে তোমাকে যা বলছি আমি আসলে আমি একটা কথা মিন করে বলি নাই। আমি ভুলে বলে ফেলছি। সরি। তোমার লাইফে আগে যা ঘটছে সেগুলো সব তোমার পাস্ট, আর তোমার পাস্ট আমার কাছে ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করো তুমি, কারণ আমি তোমার সাথে থাকতে চাই। আমি তোমাকে ভালোবাসি। দেখো, মানুষ যেটা ভাবে এরকম কিছুই না। তখন আমার বয়স কম ছিল, ছেলেটাকে বিশ্বাস করেছিলাম, সেজন্যই বাড়ি থেকে পালিয়েছিলাম। এলাকার মানুষজন এগুলো বানিয়ে বানিয়ে বলে যে ওর সাথে আমার বিয়ে হয়েছে আরো কত কি। একটা মেয়ে টানা 3 দিন রেল স্টেশনে বসেছিল, কারণ তার কাছে বাড়ি ফিরে যাওয়ার থেকে সুইসাইড করাটা সহজ ছিল। তারপরেও সে কঠিন কাজটা করেছে।
হয়তো জীবনে ভালো কিছু পাবে বলে। তুমি যদি সবকিছু জেনেও আমাকে ভালোবাসো, তাহলে আর যাই হয়ে যাক না কেন, জীবনের শেষ দিন পর্যন্ত আমি তোমার সাথেই থাকবো। ভালোবাসা সারা জীবন থাকে না, যেটা থাকে সেটার নাম মায়া। আমি তোমার মায়ায় পড়েছি মায়াবতী, তুমিও আমার মায়ায় পড়ে যাও, দেখবে আমরা দুজন মিলে বাকিটা জীবন খুব সুন্দর করে কাটাতে পারবো। আমি শুধু তোমারই মায়াবতী। শোনো মায়াবতী, সর্বকালের শ্রেষ্ঠ সুন্দরী তুমি আমার। তুমি ফুল নও, তবে ফুলের চেয়েও বেশি সুবাস ছড়ায় তোমার স্নিগ্ধ চুল। মায়াবতী, তুমি আমার সর্বশ্রেষ্ঠ রূপবতী।